আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি টাইপিংয়ের জিরো টু হিরো এই কোর্সের 18 নম্বর লেসনে। আমাদের আজকের এই লেসনটি হচ্ছে বিজয় ইউনিকোড বনাম বিজয় ক্লাসিক। সাধারণত বিজয় ইউনিকোড এবং বিজয় ক্লাসিকে লিখতে গেলে কি পার্থক্য আমাদেরকে মাথায় রাখতে হয় এবং একই সাথে এই দুটো পদ্ধতিতে আমরা আমাদের টাইপ চর্চাটাকে এগিয়ে নিতে পারি সেই বিষয়। আরেকটি বিষয় হচ্ছে অভ্র সংক্রান্ত। অভ্র দিয়ে টাইপ, তারপরে হচ্ছে অভ্র দিয়ে চর্চা ইত্যাদি বিষয়। প্রথমেই বলি বিজয় ইউনিকোড এবং বিজয় ক্লাসিক এটাতে কয়েকটা জায়গাতে পার্থক্য আছে। তার মধ্যে সবথেকে বড় পার্থক্য সেটা হচ্ছে রেপ দিতে গেলে এবং কিছু যুক্তবর্ণ দেখতে ভিন্নতা দেখা যায়। রেপের যে পার্থক্যটা সেটা আপনাদেরকে একটু আমি কিবোর্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি। বিজয় ক্লাসিক এবং বিজয় ইউনিকোডে প্রধানত আমাদের সমস্যা হয় রেপ দিতে গেলে। যেমন ধরেন ক যুক্ত রেপ, এইটা আমরা যখন দিব তখন ইউনিকোডের ক্ষেত্রে প্রথমে এই যে র যেটা আছে র হসন্তযুক্ত ক, অর্থাৎ রয়ের সাথে অক্ষর যুক্ত করলে সেটা হচ্ছে রেপ হয়। যেমন ধরেন আমি সূর্য লিখব, দন্তস্ব দীর্ঘ অন্তুজ রেপ। এখন এই যে অন্তুজ যে রেপটা, শুধুমাত্র এই অন্তুজ রেপটা হচ্ছে প্রথমে অন্তুজ তারপরে শিফট এ দিয়ে রেপ হবে। আবার যখন বিজয় ক্লাসিক অর্থাৎ সুতো নিয়ম যে ফন্ট দিয়ে লেখা হয় তখন সাধারণত যে কোনো অক্ষরের উপর রেপ দিতে গেলে প্রথমে সেই অক্ষরটি চাপতে হয়, তারপরে শিফট এ দিতে হয়। কিন্তু ইউনিকোডের ক্ষেত্রে শুধুমাত্র অন্তুজ ব্যতীত বাকি সকল ক্ষেত্রে রেপ দেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে র তারপরে হসন্ত যুক্ত সেই অক্ষর। যেমন অনেকের সূর্য লিখতে সমস্যা হয়, তাহলে ইউনিকোডে যদি সূর্য লিখতে চাই সেই ক্ষেত্রে দন্তস্ব দীর্ঘ অন্তুজ শিফট এ সূর্য। এই যে দেখেন অন্তুর্যর ক্ষেত্রে কিন্তু ইউনিকোডে রেপের সিস্টেমটা হচ্ছে সুটনি স্টাইলে। তাহলে রেপের যে পার্থক্য থাকে সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন আসেন অনেকের দেখবেন এই যে ধরেন রয় রস্যু বা র দীর্ঘ, এইখানে র রস্যু এবং র দীর্ঘ এরকম দেখাচ্ছে। আবার দেখেন র রস্যু র দীর্ঘ। আমি যদি এখন এটাকে অন্য কোনো ফন্ট দিই, এই যে সুতনি OMG দিই, তখন কিন্তু দেখেন রয় রস্যুটা উপরে উঠে গিয়েছে, দীর্ঘটা সাইডে চলে এসেছে। এই দুটো বিষয় কিন্তু ঠিক, এটা শুধুমাত্র ভিন্নতা দেখা যায় ফন্টের কারণে। তো এগুলো নিয়ে আপনারা অনেক বেশি চিন্তিত থাকেন, অনেকে মেসেজ করেন। তো আপনাদেরকে এই ভিডিওতে আমি আসলে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা সুতনি MJ অথবা ইউনিকোড টাইপের যে ফন্টগুলো আছে, অর্থাৎ বিজয় ইউনিকোড অথবা বিজয় ক্লাসিক, এই দুটো বিষয় দিয়েই টাইপের চর্চা করতে পারেন। এখন আসেন অনেকেই যুক্তবর্ণ নিয়ে সমস্যায় পড়েন। যুক্তবর্ণের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে এই যে এই বিষয়টা দেখেন, এটা হচ্ছে আমার নিকোষ ফন্ট আর এটা হচ্ছে অন্য আরেকটা ফন্ট, কিন্তু এই দুটো বিষয় কিন্তু সেম জিনিস। এটা রয় রস্যু, এটাও রয় রস্যু, আবার একইভাবে এটাও রয় দীর্ঘ, এটাও রয় দীর্ঘ। এই যুক্তবর্ণ দেখতে যে ভিন্নতা সেটা হচ্ছে ফন্টের কারণে। তারপরে যেটা অনেকেই প্রশ্ন করেন যে অভ্র দিয়ে টাইপ চর্চা করা যাবে কিনা। অভ্র দিয়ে একটা সময় টাইপের ওইরকম প্রচলন ছিল না, যেখানে সবসময় বিজয় ব্যবহার হতো, কিন্তু বর্তমানে দেখা যায় বেশিরভাগ জায়গাতে অভ্র দিয়ে টাইপ করার সুযোগ থাকে। এমনকি কম্পিউটার কাউন্সিলেও এখন অভ্র দিয়ে টাইপ করা যায়। এছাড়াও বিভিন্ন জায়গাতে অভ্র দিয়ে কিন্তু খুব সহজে টাইপ করা যায়। তবে সবথেকে উত্তম ব্যাপার হচ্ছে বিজয় দিয়ে টাইপ শেখা, হোক সেটা বিজয় ইউনিকোড অথবা বিজয় ক্লাসিক। আশা করি এই লেসনটা আপনাদের জন্য হেল্পফুল হবে। থ্যাংক ইউ।